চাঁদ পোকা ও ছায়ার খেলা, আলো অন্ধকারের জাদুকরী টানাপোড়েন। রাতের বনে আজ এক অদ্ভুত নীরবতা। গাছের পাতায় শিশির, বাতাসে ঠান্ডা আলো, আর আকাশে ঝুলে আছে গোল চাঁদ। ঠিক তখনই এক ছোট্ট চাঁদ পোকা জেগে উঠল। তার নাম লুমি। সে কোনো সাধারণ পোকা নয়, সে চাঁদের আলো থেকে জন্ম নেওয়া এক ক্ষুদ্র পরিপোকা, যার শরীর জ্বলে ওঠে নরম রূপালী আলোয়। প্রতিদিন রাতে সে আলো ছড়িয়ে বনকে আলোকিত করে রাখত। কিন্তু আজ তার আলো কমে এসেছে, কারণ বনের এক কোণে জন্ম নিয়েছে ছায়ার পর্দা, এক অন্ধকার শক্তি যে প্রতিদিন একটু একটু করে সব আলো গিলে নিচ্ছে। ছায়ার নাম নকটার। সে একসময় ছিল আলোরই অংশ, কিন্তু হিংসা থেকে জন্ম নেয় তার অন্ধকার। নকটার বলতো, আলো সব প্রশংসা পায়, কিন্তু ছায়া ছাড়া আলো কেমন করে দেখা দেয়? আমিও আমার রাজ্য তৈরি করব। তার অন্ধকার ছড়িয়ে পড়তে লাগল। গাছ, ফুল, এমনকি চাঁদের প্রতিফলনও নিস্তেজ হয়ে পড়ল। লুমি ভয় পেল, কিন্তু থামল না। সে জানত, যদি আলো নিভে যায়, বন চিরকাল ঘুমিয়ে থাকবে। লুমি চাঁদের কাছে উড়ে গেল। চাঁদ তাকে বলল, ছায়া জোর করে জয় করা যায় না, তাকে আলো দেখাতে হয় নিজের ভেতর। চাঁদের কথায় প্রেরণা পেল লুমি। সে ফিরে এসে তার আলো আরও ছোট ছোট অংশে ভাগ করল, আর সেই আলো ছড়িয়ে দিল বনের সব পোকা পাখির মাঝে। এভাবে পুরো বন জুড়ে ক্ষুদ্র ক্ষুদ্র আলোর বিন্দু জ্বলে উঠল, যেন হাজারো ছোট চাঁদ একসাথে হাসছে। নকটার রেগে গিয়ে চিৎকার করল, আমি এই সব আলো গিলে ফেলব। সে ঝাঁপিয়ে পড়ল, কিন্তু এবার অন্ধকারের মধ্যে হাজারো ছোট আলোর বিন্দু তার পথে বাধা হয়ে দাঁড়াল। যতই সে এগোতে চায়, আলো তত তার ছায়া গলিয়ে দিতে থাকে। তখন লুমি এগিয়ে এসে বলল, নকটার, তুমি আলোকে হারাতে পারবে না, কারণ আলো শুধু জ্বলে না, সে ভাগও হয়। তুমি চাইলে আমিও তোমার সাথে আলো ভাগ করে নিতে পারি। নকটার থেমে গেল। প্রথমবার তার ভেতর এক উষ্ণ অনুভূতি জাগল। সে অন্ধকার থাকলেও আলোকে জায়গা দিতে পারে। যখন সকাল এলো, বন জুড়ে ঝলমলে আলো। কিন্তু কেউ খেয়াল করল, এখন ছায়াগুলো আর কালো নয়, তারা হালকা নীলচে, যেন চাঁদের আলোয় গলে থাকা অন্ধকার। নকটার হারায়নি, বরং লুমির পাশে থেকে আলো ছায়ার ভারসাম্য রক্ষা করতে শুরু করেছে। লুমি হাসল, এখন আলো নিভলেও ভয় নেই, কারণ ছায়া এখন আমার বন্ধু।